হঠাৎ হেঁচকি শুরু হলে চরম বিব্রতকর অস্বস্তিকর অবস্থা তৈরি হয়। আপনাকেও হয়তো কখনো না কখনো হেঁচকি নিয়ে অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। এইরকম পরিস্থিতিতে চট করে হেঁচকি বন্ধ করতে হলে কি করবেন? চলুন জেনে নিই এমন 10টি অব্যর্থ উপায়, যেগুলির যে কোনো একটি কাজে লাগালে এই সমস্যা থেকে দ্রুত নিস্তার পাবেন। 1. চট করে 1 চা চামচ মাখন বা চিনি খেয়ে নিন, হেঁচকি দ্রুত বন্ধ হয়ে যাবে। 2. বেশি করে পানি খান, বিশেষ করে এই সময় ঠান্ডা পানি খেলে হেঁচকির সমস্যায় দ্রুত উপকার পাওয়া যায়। 3. হেঁচকির সমস্যা শুরু হলে নিঃশ্বাস নেওয়ার সময় নাক হালকা চাপ দিয়ে চেপে ধরুন, এই পদ্ধতি হেঁচকির সমস্যা কমাতে খুবই সাহায্য করবে। 4. হঠাৎ করে হেঁচকি শুরু হলেই লম্বা শ্বাস নিয়ে নাক মুখ বন্ধ রেখে বাতাস ভিতরে বেশ কিছুক্ষণ রাখুন, যতক্ষণ সম্ভব দম ছাড়বেন না, সমস্যা মিটে যাবে। 5. হেঁচকির সমস্যা শুরু হলে হাতের কাছে কাগজের ব্যাগ বা বড় ঠোঙা, তার ভেতরে মাথা ঢুকিয়ে নিঃশ্বাস নিন, কিছুক্ষণের মধ্যেই হেঁচকি বন্ধ হয়ে যাবে। 6. লম্বা শ্বাস নিন, এবার হাঁটুকে বুকের কাছাকাছি এনে 2 হাত দিয়ে জড়িয়ে ধরুন, কয়েক মিনিট এভাবেই থাকুন, এই পদ্ধতিতে হেঁচকি দ্রুত বন্ধ হয়ে যাবে। 7. হেঁচকি বন্ধ করতে লেবুর রসের সঙ্গে সামান্য আদার কুচিও একসঙ্গে মিশিয়ে খেতে পারেন, এতে কিছুক্ষণের মধ্যেই সমস্যা মিটে যাবে। 8. হঠাৎ করে হেঁচকি শুরু হলেই 2 কানে 2 আঙুল ঢুকিয়ে যতক্ষণ সম্ভব দম বন্ধ করে রাখুন, দেখবেন হেঁচকি নিমিষেই বন্ধ হয়ে গিয়েছে। 9. দ্রুত হেঁচকি বন্ধ করার জন্য জিভে 1 টুকরো পাতিলেবু রেখে কিছুক্ষণ চুষুন, এটি হেঁচকি বন্ধ করতে খুবই কার্যকর একটি। 10. মুখের ভেতরের উপরের অংশটিতে ভালো করে মালিশ করুন, প্রয়োজনে গলার পেছনের অংশে হালকা মালিশ করুন, এই পদ্ধতিতে হেঁচকি দ্রুত বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে লাইক দিন। আপনি আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।